সুখ বড় দামি জিনিস যেটা সবার কপালে থাকে না। কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা থাকে না, শুধু নিঃশ্বাস নিতে কষ্ট হয়। দরকার শেষ হয়ে গেলে কিছু মানুষ মেসেজও সিন করে না, কি আজব। জীবন থেকে কত বন্ধু হারিয়ে যায়, এক সময় কতই না প্রিয় ছিল তারা। গরিব আত্মীয়ের পেটে ভাত আছে কিনা আমরা খোঁজ করি না, আমরা অপেক্ষায় থাকি কখন সে অভাবের জন্য ভিটামাটি বিক্রি করবে, আমরা সেই সুযোগে কম টাকায় কিনবো। মানুষ কখনো মানুষের কাছে হারে না, মানুষ হারে নিজের কাছে আর নিজের বিশ্বাসের কাছে। যার কাছে একটু ভালো থাকার আশা করি সেই বুঝিয়ে দেয় সবার কাছে সবকিছু আশা করা ঠিক না। ভালোবাসা নিয়ে আমার কোনো দুঃখ কষ্ট নাই, পরিবার নিয়ে যে কষ্ট ওইটা রাখারই তো জায়গা নাই। অনেকেই জানবে না তাদের ছোট্ট একটা কথায় কতক্ষণ কেঁদেছিলাম। গরিব ঘরের সন্তান ভাই নিজের চোখের সামনেই নিজের প্রিয় জিনিসগুলো বিক্রি হতে দেখছি, হয়তো আজকে নয়তো কালকে ইনশাল্লাহ একদিন নিজের পায়ে দাঁড়াবো, কারণ মানুষ দিন শেষে এই যোগ্যতাটাই দেখে। এই নষ্ট সমাজে কষ্টের কোনো দাম নেই, তুমি শুধুমাত্র টাকা কামাও দেখবা শান্তির কোনো অভাব নেই। সময় বদলে যাবে কিন্তু আঘাত করা মানুষগুলোর কথা সব সময় মনে থাকবে। দূরত্ব মানুষকে আলাদা করতে পারে না, কিন্তু নিরাপত্তা মানুষকে ঠিক আলাদা করে দেয়। টাকার মধ্যে থাকা সংখ্যা শুধু সংখ্যা নয়, বন্ধুত্ব ভালোবাসা আত্মীয় স্বজন, হ্যাঁ এটাই সত্য কথা। এমনে কামাও অমনে কামাও, যদি সুখে থাকতে চাও তাহলে তুমি টাকা কামাও। আত্মসম্মানের জন্য অনেক কিছু ছেড়েছি, বেশি ছেড়ে এসেছি কাছের মানুষ। আবেগ দিয়ে কি হবে, সর্বশেষ সেই কাগজের টাকায় কথা বলবে। আমি আমার ছবিতে সবসময় হাসি আর মানুষের কাছ থেকে দুঃখ লুকায় আসি, মানুষ কিভাবে বুঝবে আমার ভিতরে কি চলছে, কারণ আমি তো তাদের সামনে সবসময় হাসি খুশি থাকি। সুখ নয় দুঃখে আমি খুশি, সুখটা তাদের দিও আল্লাহ যাদেরকে আমি ভালোবাসি। হেরে গেলাম আমি বিশ্বাসের কাছে, আমার পরিবারের কাছে, আমার ভালোবাসার কাছে। পুরুষের চোখে মেঘ আসে তবু বৃষ্টি আসে না। আমার কষ্ট নাই, আমার সুখও নাই, আমার কোনো অনুভূতিও নাই, দিন শেষে আমি শূন্য। যার কেউ নেই তার জন্য আল্লাহ যথেষ্ট। কিছু মানুষ হয়তো এটা কখনো জানতেও পারবে না যে আমি তাদেরকে কতটা ভালোবেসেছিলাম। বড় ভাই থাকা সত্যি ভাগ্যের ব্যাপার, যার কাছে সকল আবদার করা যায়। জীবন নিয়ে আমরা যতই পরিকল্পনা করি না কেন, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। আমার জন্য কাউকে পরিবর্তন হতে দেখিনি, তবে অন্যদের জন্য আমি নিজের ইচ্ছায় নিজেকে পরিবর্তন করেছি, তবু আমি নাকি অযোগ্য। সইতে পারলে দুঃখটাও একদিন সুখ হবে ইনশাআল্লাহ। জীবনটা কেমন জানি হয়ে গেল, না পারি সবকিছু ছেড়ে একবারে চলে যেতে, না পারি সবকিছু সহ্য করে বেঁচে থাকতে। হেরে গেলে চলবে না, দুঃখের মাঝে সুখকে খুঁজে নিতে হবে, কারণ হাজারো স্বপ্ন পূরণ করা বাকি। আমি কারোর কাছে বিরক্তির এটা ভাবতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। নিজের দোষ না থাকা সত্ত্বেও মুখ বুঝে সবটা নিজের ঘাড়ে নিয়েছি, কারণ এখন আর অযথা তর্ক করতে মন চায় না। পরিস্থিতির কারণে আজ আমি চুপ হয়ে গেছি, না হলে আমিও অনেক হাসি খুশি ছিলাম। আমি বেইমানদের সাথে লড়াই তো করতে পারি, কিন্তু এখানে মানুষ ভালোবাসার নামে আঘাত করে। কিসের আত্মীয় কিসের আপনজন কিসের কি, সবকিছু নিজের স্বার্থ নিয়ে পড়ে আছে। অবহেলা এমন একটা জিনিস যা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাকে মেরে ফেলে। মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না, তখনই বলবে আপনি বদলে গেছেন। যে মানুষ যত বেশি অন্যের দোষ ধরতে ব্যস্ত থাকে, সে তত বেশি নিজের দোষ দেখার প্রতি অন্ধ থাকে। বেঁচে থাকার সময়কালটা খুবই ছোট, কিন্তু এর হিসাবটা অনেক বড়। প্রত্যেকের জীবনে একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি চাইলেই জীবনের শেষটা সুন্দর করে সাজাতে পারবে। সম্পর্ক শেষ হওয়ার পর যে আমাদের কোনো নোংরা মন্তব্য করে না, তার সাথে যোগাযোগ না থাকলেও তাকে শ্রদ্ধা করা যায়। কাউকে ক্ষতি করে নিজেকে মহান ভাবছো মনে রেখো, ভাঙতে তো একটা বাচ্চা ছেলেও পারে, গড়তে পারে কয়জন। কেউ তোমাকে অনেক বেশি গুরুত্ব দিলে ভাববে না মানুষটা অনেক বেশি সস্তা, আসলে সৌভাগ্যটা তোমার। পৃথিবীতে এত মানুষ থাকতে সে শুধুমাত্র তোমায় গুরুত্ব সময় দিচ্ছে। কালকের কাজটা আজকে করুন আর আজকের কাজটা এখনই করুন। সম্পর্কগুলো শেষ হয়ে যায় এই তিনটে শব্দে, তাহলে জেদ অভিমান আর ইগো। আকাশের উপরে যিনি থাকেন তিনি প্রতিটা হাসি এবং প্রতিটা চোখের ফোটার পানির হিসাব রাখেন, যে হিসাবে কেউ ঠকে না। সেই সম্পর্কগুলো চিরকাল টিকে থাকে যে সম্পর্কগুলো মন থেকে তৈরি হয়, প্রয়োজন থেকে নয়। সময় বড় অদ্ভুত, চেনা মানুষের অচেনা চেহারাগুলো সামনে এনে দেয়। আপনি কষ্ট পেলে, আপনি দুঃখ পেলে, আপনি বিপদে পড়লে দেখবে কিছু মানুষ মজা নিচ্ছে। এরা আসলে জানেই না বিপদ কাউকে বলে আসে না। শান্তি খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু খুব দামি। একে কখনো কেনা যায় না, খুঁজে নিতে হয়। যদি একজন পরাজিত মানুষ হেরে যাওয়ার পরেও মুখে হাসি থাকে, তাহলে জয় মানুষটি তার জয়ের আনন্দ নিমিষে হারিয়ে ফেলবে। এটি হলো হাসির আসল শক্তি। টাকা কামাও, মানুষ সম্পর্ক নিজে থেকে তৈরি করবে। টাকা না থাকলে তুমি যত ভালো মনের মানুষ হও না কেন, কেউ তোমার সাথে সম্পর্ক রাখবে না, এটাই বর্তমান যুগ। এটা স্বার্থের পৃথিবী বস, এখানে যত বেশি মায়া নিয়ে জীবন কাটাবেন তত কষ্ট ও দুঃখের মধ্যে থাকবেন। স্বার্থ নিয়ে চলুন জীবনে, সবকিছু পাবেন, ভালো থাকবেন। গরিব হয়ে জন্ম নেওয়াটা ভাগ্যের ব্যাপার বস, একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু সবকিছু উপভোগ করা যায়। বুদ্ধি আর কুটবুদ্ধি দুটোর মধ্যে প্রথমটা অর্জন করো, যাতে দ্বিতীয়টা ধরতে শেখো কিন্তু করতে নয়। অর্ধেক জ্ঞান অজ্ঞতার চেয়েও ভয়ঙ্কর। বছরের প্রথম দিন স্বপ্ন দেখা শেখায় আর বছরের শেষ দিন বাস্তবতা দেখায়। বন্ধু একটা হোক, তবে এমন হোক যাতে মুখের কথা নয় মনের কথা বুঝতে পারে। চোখ দুটো, হাত দুটো, কান দুটো, কিন্তু মন একটা, কেন জানেন? আসলে মনও দুইটা, আর একটা আপনাকে খুঁজে নিতে হবে।
সবচেয়ে মূল্যবান ও একমাত্র সমাধানগুলো লোকেরা নিজেরাই খুঁজে বের করতে পারে। যে নিজে হেরে অন্যকে জিতিয়ে দেয় তাকে হারানো মুশকিল। ভালো থাকাটা যেমন চিরস্থায়ী হয় না, তেমনি খারাপ থাকাটাও চিরস্থায়ী নয়। মাঝে শুধু ধৈর্যটাকে রাখতে হয়। শুধু আই লাভ ইউ বললেই ভালোবাসা হয়ে যায় না, আই হেট ইউ বললেই ঘৃণা করা যায় না। অনেক সময় আই হেট ইউ এর মাঝে অনেক ভালোবাসা থাকে, আবার আই লাভ ইউ এর মাঝে অনেক নাটক লুকিয়ে থাকে। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস না। বিশ্বাস করুন প্রমাণের সাথে, না হলে ঠকতেই হবে। সবাইকে খুশি করার চেষ্টা করে কোনো লাভ নেই, কারণ প্রদীপের নিচেই থাকে জমাট বাঁধা অন্ধকার। পরিবারের থেকে বড় কোনো সম্পত্তি নেই, বাবার সে বড় কোনো পরামর্শদাতা নেই, মায়ের থেকে বড় কোনো জগৎ নেই, ভাইয়ের থেকে ভালো কোনো ভাগিদার নেই, বোনের সে বড় কোনো শুভচিন্তক নেই, স্ত্রীর সে বড় কোনো বন্ধু নেই। এই জন্য পরিবার ছাড়া জীবন অমূল্য। মৃত্যুর ভয় করি না, বেঁচে থাকতেই ভয় হয়, এই অর্থ আর স্বার্থের সমাজে অহংকারী মানুষের কারণে। যারা অভিনয় করে তারা সঠিক ভালোবাসা পায়, আর যারা সত্যিকারে ভালোবাসে তারা শুধু অবহেলা পায়। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্যে দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। কখনো ভেঙে পড়লে নিজেকে একবার বলে নিও, হেরে যাওয়ার জন্য তুমি জন্মাওনি, হারিয়ে দেওয়ার জন্য জন্মেছো। যার জন্য তুমি করবে চুরি, সেই তোমাকে একদিন চোর বলবে। তাই জীবনে বুঝে শুনে পা ফেলো। কখনো কারোর জন্য নিজেকে একবারে বিলিয়ে দিও না। সবার সাথে রাগ করে থাকা গেলেও কাছের মানুষের সাথে বেশিক্ষণ রাগ করে থাকা যায় না। পাখিকে নয় তার সুরকে ভালোবাসো, ফুলকে নয় তার সুবাসকে ভালোবাসো, গানকে নয় তার কথাকে ভালোবাসো, মানুষের সৌন্দর্যকে নয় তার মনকে ভালোবাসো।